তাহলে নতুন যারা খামারি হবে তারা যদি কোনো বিপদে পড়ে, তারা যদি অন্য ফার্মারের কাছে, যেই ফার্মারের থেকে মালটা কিনেছে তার কাছে যদি যায়, তারা আজকের ডেটে কী জায়গায় দাঁড়িয়ে থাকবে, আমার যেটা এখন সমস্যায় পড়েছি আমি। নমস্কার খামারি বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ আমি অবস্থান করছি চন্দননগর। আজকে যে খামারটির দেখাবো, এই খামারটি কিন্তু আজকে বন্ধ হয়ে গেল বা বন্ধ হয়ে যাবে বলতে পারেন। ছাগল খামারে আমরা বহু প্রতিবেদন কিন্তু আপনাদের সামনে উপস্থাপনা করেছি, কিন্তু আজকে ঠিক কী কারণ ছাগল খামার বন্ধ হচ্ছে, তাহলে কি ছাগল খামারের লস, কি ভুল করেছিলেন এই খামারি, আজকে প্রায় লক্ষ টাকার উপরে খরচা করেও ছাগলের কিন্তু সফলতা আনতে পারেনি বা হলো না ওনার খামারটি। তো সমস্তটা জানবো এই প্রতিবেদনের মাধ্যমে। ছাগল খামারে সফলতা আমরা দেখিয়েছি কিভাবে সফলতা করতে হয়, আবার অনেক রকমভাবে দেখিয়েছি যারা সফলতা পায়নি। আজকে ঠিক ফার্মটিতে দেখাবো সেই খামারি ভাই কেন সফলতা অর্জন করতে পারেনি, ঠিক কি পদক্ষেপে নিয়েছিলেন যে তার জন্য এই খামারটি সফলতা হলো না, সমস্তটা কিন্তু দেখাবো। আপনারা কিন্তু সবসময় ছাগল খামার করেন লোভে আসক্ত হয়ে, তার কারণ ছাগল খামারে দেখেছি যারা থাম্বনেলে বলুন বা হেডিংয়ে কোটি কোটি টাকা, লক্ষ টাকা আয় করা যায় সম্ভব, আপনারা কিন্তু সেই সব প্রতিবেদন দেখে কিন্তু ছাগল খামারে চলে তো আসেন, কিন্তু আপনারা কি ভুল করেন সেটা কি আপনার জানা আছে? আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা সেই বিষয়গুলো জানবো। দাদা নমস্কার। নমস্কার, কেমন আছেন দাদা? ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ দাদা, আমি খুবই ভালো, কিন্তু আজকে তো অন্য একটা খবরের জন্য আসতে হলো আপনার এখানে আর কি। হ্যাঁ, তো দাদা একটু যদি আপনার পরিচয়টা দিতেন। দাদা আমার নাম বুদ্ধদেব সরকার, আমার বাড়ি হচ্ছে চন্দননগর, আর আমার ফার্মটা হচ্ছে জারুরা গ্রাম, পোলবা থানার মতো। আচ্ছা দাদা, আমি যেটা এসে শুনলাম আপনার এখানে একটা আপডেট নিতে এসেছিলাম, তো যার কারণে এসে যেটা শুনলাম ঘটনাটা, ফার্মটা দাদা বন্ধ হচ্ছে। তো আমরা যে প্রতিবেদনগুলো বানাই বা যেরকমভাবে সোশ্যাল মিডিয়াতে যেরকমভাবে দেখানো হয়, তো এই যে জিনিসটা বা আপনার সঙ্গে, আপনি তো একটা খামারি, আপনি কিন্তু আপনার একদম বাস্তব চিত্র সেটা কিন্তু বলতে পারবেন। আপনার কাছে সে ক্ষমতা আছে যে আমি কি প্রবলেম ফেস করছি, তার জন্য এই ছাগল খামারটা বন্ধ হচ্ছে। তো একটু যদি আমার দর্শককে বলতেন, কারণ হচ্ছে অনেকেই যারা নতুন উদ্যোক্তা হতে চাইছে তারা কিন্তু ভুলভাল ডিসিশন না নিয়ে, শুরু না করে তারা কিন্তু সফলতা অর্জন করতে পারবে, কিন্তু যদি আপনার মতো আপনি কি ভুল পদক্ষেপ নিয়েছেন আমার একটু যদি বলতেন। দেখুন, প্রথমত হচ্ছে আপনার এখানে আমার মেন প্রবলেম হচ্ছে, সবার প্রথম হচ্ছে আমার এই জমিটা হচ্ছে লিজের জমি। হ্যাঁ, সেটা আমরা প্রথমেই শুনেছিলাম। এবার লিজের জমিটা পার ইয়ার আমাকে 1,20,000 টাকা থেকে 1,30,000 টাকা বেয়ার করতে হচ্ছে। তো এবার 3 বছর আমার লিজ নেওয়ার ছিল। আচ্ছা, তো এই দুর্গাপুজো এলে আমার 3 বছর কমপ্লিট হচ্ছে লিজটা। ওকে। তো জমির মালিক যিনি আছেন উনি বলেছে যে সামনে মানে বছর থেকে অন্য জায়গা দেখে নিতে। তো এবার এত বড় সেটআপটাকে তুলে নিয়ে যাওয়াটা আমার পক্ষে কঠিন থেকে কঠিনতর ব্যাপার হয়ে দাঁড়ায়। এবং ওই শেড, ওইদিকেও শেড রয়েছে দেখছিলাম। হ্যাঁ। আচ্ছা, মানে জমি আর দেবে না এরকম বিষয় না। আচ্ছা, তো ওই কারণে এবার ব্যাপারটা হচ্ছে আমার ওই জন্য ছাগলটা মানে ফার্মিংটা বন্ধ করার জায়গায় আপাতত এসে দাঁড়িয়েছে। আচ্ছা, এটা গেল একটা পয়েন্ট দাদা। আচ্ছা, আর কি অসুবিধায় পড়লেন? আর অসুবিধা বলতে দেখুন, ম্যানেজমেন্টের একটু প্রবলেম আছে, ঠিক আছে। তো আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যে ছাগলটা টাকা ইনভেস্ট করেছি, এবার আমার আজকে হচ্ছে আপনার এখানে আমি এই বিজনেসটা করছি 3 বছর রানিং। 3 বছর রানিংয়ে কি হচ্ছে, রানিং কস্ট যে ছাগল বিক্রি করে যে মার্কেটিংয়ের সমস্যা, এখানে আমাকে মার্কেটিংয়ের সমস্যায় মানে বিরাট প্রবলেম ফেস করতে হচ্ছে। তাহলে এই যে বললে মার্কেটিংয়ের কথাটা বলছেন সেটা ঠিক আছে, কিন্তু আমরা যেটা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি বা অনেক খামারি গল্প করে, দাদা তৈরি করলে কোনো বিক্রির সমস্যা নেই, এটা নিশ্চয়ই আপনিও শুনেছেন। না, সে তো অবশ্যই। হ্যাঁ, কিন্তু দেখুন আমি তো নিশ্চয়ই কোনো সময় তৈরি করিনি, আমরা খামারির কাছে সৎ উদ্দেশ্য নিয়ে কি যাই বা সেই খামারি কীভাবে সফলতা অর্জন করেছে সেটা কিন্তু আমার দর্শককে তুলে ধরা বা একটা নতুন খামারি উদ্যোক্তা তৈরি হবে, সেই উদ্দেশ্যটা আমার। কিন্তু এই যে তাহলে কথাটা ওঠে যে মাল তৈরি করলে বিক্রির কোনো সমস্যা নেই, তাহলে আপনি এই কথা বলছেন কেন? মানে কি কারণ কি, দেখুন সত্যি কথা বলতে আপনি তৈরি করার কথা বলছেন, আমি তৈরি করার কথা আমি আপনার ভিডিওতেই দেখাতে পারবেন। একদম যে বাচ্চাগুলোর কত সুন্দর সুন্দর কোয়ালিটি, এত সুন্দর, এগুলো কিন্তু ফার্মের বাচ্চাগুলো। হ্যাঁ, এগুলো আমার ফার্মের, এইটা আমার ফার্মের বাচ্চা। এই যে কোয়ালিটি দেখুন, এটা কি তৈরি করার জায়গা নয় বলুন? একদম খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা। এই যে বাচ্চা, আরেকটা বাচ্চা দেখুন, এখানে একটা পাটি বাচ্চা, আজকে ওর বয়স হচ্ছে 3 মাস। ওর কোয়ালিটি কি খারাপ আছে আপনি দেখুন। এইটা ওই যে ওই দূরে একটা ছাগল ঘুরছে। ওকে, এটাই হচ্ছে মানে আচ্ছা, মানে কোয়ালিটি খুবই ভালো। তারপরে রিসেন্ট এই একটা বাচ্চা দেখছিলাম, আমি একটু দেখাই দর্শককে, এই যে একটা বাচ্চার কোয়ালিটি দেখেন,
এগুলো 3-4 মাস বয়সের বাচ্চা, কিন্তু মার্কেটিং এর সমস্যা। এই দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চা। তো ও আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে মার্কেটিংয়ের একটা প্রবলেম আছে, তাই তো? হ্যাঁ। আচ্ছা, তাহলে যেসব খামারিরা আর সব যারা খামারিরা এই যে তারা সেল করছে বা তারা কিভাবে করছে, আপনি কিছু বুঝতে পারছেন যে তারা কেন কিভাবে করছে? না দেখুন, তাদের সঙ্গে সেরকম ভাবে তো মানে আমার রেগুলার বেসিস কথা হয় না যে তারা কিভাবে সেল করছে বা কি। তো আমার এই জায়গায় দাঁড়িয়ে আমার তো নিজের সেল হচ্ছে না বলেই আমি বলছি আমার ক্ষেত্রে মার্কেটিং এর প্রবলেম হচ্ছে। আচ্ছা, তাহলে একটা গেল প্রথম কথা, জমির লিজ নিয়ে একটা জমির লিজটা মেন ইস্যু। আমার ফার্ম বন্ধ হওয়ার মেন ইস্যু হচ্ছে জমির লিজের ব্যাপারটা। আচ্ছা, দুর্গাপুজো আসলেই জমি ছাড়তে হবে। এবার আমি এই নিয়ে কোথায় যাবো? এবার আমি শুনেছিলাম যেটা হচ্ছে, দর্শক আমি এখানে একটা কথা বলি, আমি দাদার মুখে শুনলাম যেটা হচ্ছে উনি একটা জায়গা খুঁজছিল, যে জায়গা অন্য জায়গা নিয়ে সেটগুলো নিয়ে যাবে। দেখুন এত তাড়াতাড়ির মধ্যে জায়গা তৈরি করা অনেক দিন থেকে খুঁজছে, যে অনেকে যা পাচ্ছে 1 বছরের জন্য। 1 বছরের জন্য সম্ভব নয় একটা ফার্ম কিন্তু সেখানে তৈরি করা বা সেখানে শিফট করা। তো তার জন্যই কিন্তু ফার্মটা বন্ধ হচ্ছে, যেহেতু এতগুলো ছাগল এত বড় একটা সেট আপ নিয়ে হট করে একটা জায়গা শিফট করবে, এটা সম্ভব নয়। তো দাদা মানে কারণ হচ্ছে প্রথম কথা আপনি বললেন যে এই জায়গাটা নিয়ে সমস্যা, জায়গাটা নিয়ে আমার মেন সমস্যা। তারপরে বললেন যে ছাগল। আচ্ছা, কোনো সময় আপনার দাদা মনে হয়েছে যে ব্রিড সিলেকশন নিয়ে কোনো ভুল হয়েছে বা কিছু একটা? ব্রিড সিলেকশন নিয়েও ভুল হয়েছে আমার, ঠিক আছে। যেমন বড় বড় বিটেল কয়েকটা কিনে এনেছি, সেগুলো এখানে মার্কেটিংয়ের বিরাট প্রবলেম। আচ্ছা, মানে আপনি বলছেন যে যেটা হচ্ছে অভিজ্ঞতাটা সেই সময় ছিল না, আজকের সেই দাঁড়িয়ে মানে ফেস করতে হচ্ছে যে কি প্রবলেমগুলো। আচ্ছা, তাহলে আমাকে দাদা একটু কথা বলুন, যারা নতুন খামার শুরু করতে চাইছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? যে এই যে সোশ্যাল মিডিয়াতে এত হুড়োহুড়ি হয়, এত কিছু, এত লক্ষ লক্ষ টাকা, এত কোটি কোটি টাকা ইনকাম হতে পারে, এই যে বিশাল বড় বড় করে দেখানো হয়, ছাগল খামারে কোটি কোটি টাকা ইনকামটা এটা একটা বড় পার্ট ইস্যু। যে এইটা চিন্তা করে না নতুন করে কোনো কেউ আসাটাই বেটার বলে এই সেক্টরে মনে হয়। মানে জামিয়া থেকে আমি এত টাকা ইনকাম করব না। আচ্ছা, আর একটা আমাকে পার্ট বলুন দাদা, একটা ছাগলের বাচ্চা জন্মগ্রহণ করবে, সেই ছাগলটা বড় হবে, তারপরে বিক্রি হবে, এই যে প্রসেসটা বা এই যে টাইমিংটা, এইটা আপনার কেমন লাগলো বা কেমন লেগেছে আপনার? বাচ্চা তৈরি হওয়াটা কোনো মানে ম্যাটার করে না, ব্যাপারটা হচ্ছে বাচ্চাতেও মানে বিক্রি করা যায় ছাগল, কিন্তু ব্যাপার হচ্ছে ওই আপনার মানে সব জায়গা থেকে ঘুরিয়ে ফিরিয়ে একটা জায়গায় এসে দাঁড়াতে হচ্ছে মার্কেটিং। হ্যাঁ, আপনি একটা বড় ছাগল বিক্রি করতে গেলেও আপনাকে সেই লোককে আসতে হবে, একটা বাচ্চা ছাগলকে বিক্রি করতে গেলেও লোক আসতে হবে, কিন্তু আমার এখানে তো লোক আসার জায়গাটাই নেই। আচ্ছা, যেহেতু দাদার আমরা কিছুদিন বলবো না, প্রায় 8-9 মাস আগে আমি তো আপনার সামনে বাচ্চা তৈরি করে দেখিয়েছি। একদম বাচ্চা বলছি তো, প্রচুর বাচ্চা কিন্তু রয়েছে, বাচ্চার কোয়ালিটি রয়েছে, কিন্তু আপনার পেছনেই দেখুন একটা বাচ্চা ঘুরছে। একদম ঠিক। এত সুন্দর সুন্দর বাচ্চা যদি না সেল করতে পারেন তাহলে তো খুবই একটা বিপজ্জনক ব্যাপার। আচ্ছা দাদা, তাহলে আমাকে আর একটা কথা বলুন, তাহলে এই যে ছাগল বিজনেস করে যে প্রফিট করা সম্ভব, এটা আপনার কেমন মনে হয়? প্রফিট করা যাবে, প্রপার ম্যানেজমেন্ট, প্রপার মার্কেটিং। আগে ব্যবসা শুরু করার আগে মার্কেটিংটা দেখে নিতে হবে, আমার আশপাশে কি ছাগল মার্কেটিংয়ে চলছে, ঠিক আছে। তো সেই শুরু করার আগে সেটা যদি ভেবে নেয় তাহলে অবশ্যই এখানে লাভজনক সেক্টর, এটাই বলা যেত। তাহলে এই যে এত বড় একটা স্বপ্ন নিয়ে আপনি এসেছিলেন, হ্যাঁ, স্বপ্ন তো আপনার ভেঙে গেল। হ্যাঁ, আমার ভাঙার পথে। তো ভাঙার পথে মানে ভেঙে গেছে অলরেডি, কারণ ফার্মের যা অবস্থা আমি যেটা এসে দেখতে পাচ্ছি, খুবই মানে যেটার উপরে মানে ভালোবাসা উঠে যায়, যেরকম হয় আর কি, আর কোনো মায়া ত্যাগ করে যে কোনো আপনার শখের জিনিস যেদিন ভালোবাসার জিনিস একটা থাকে কিন্তু যত্ন করে পরিচর্যা করা হয়, কিন্তু যখন আপনার ভালোবাসা নষ্ট হয়ে যাবে সে কিন্তু একদম যা ইচ্ছা তাই। তো ফার্মে এসে তাই দেখছি যে যা ইচ্ছা অবস্থা হয়ে গেছে। তো মানে কি বলবো, আর একটা ব্যাপার কি বলুন তো, আমার এখানে ইনভেস্ট করার জায়গা আছে, আমি ইনভেস্ট করব তখনই যদি আপনার প্রফিট হয়, আমি যেখান থেকে আমি টাকাটা নিয়ে আসতে পারবো। কিন্তু আমি দেখছি যে আমার তো দিনের পর দিন টাকাটা আমার ঘরের থেকে চলে যাচ্ছে, আমি কি করে তাকে নতুন করে ইনভেস্ট করব? আমি ইনভেস্টের দিক থেকে পেছাতে চাইছি না, কিন্তু আমি চাইছি মানে মার্কেটিংয়ের সমস্যা, আর প্রথমত দ্বিতীয়ত হচ্ছে এটাই, আমি এই ছাগলগুলোকে রেখেও দিতে পারতাম, কিন্তু আমার জমি একটা যদি আর একটা পেয়ে যেতাম সেক্ষেত্রে তো প্রবলেমটা হতো না, কিন্তু আমার এখন জমি পাওয়াটাই চাপের ব্যাপার। মানে তাহলে একটা মূল উদ্দেশ্য বা একদম নতুনদের বার্তা দেওয়াই চলে যে লিজ নিয়ে খামার করা অসম্ভব ব্যাপার বলতে কি, তারা যদি সেরকম ভাবে করতে পারে তাহলে অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে। মানে কথাবার্তা যদি না ঠিক, যদি হয়তো 20 বছর 20 বছর ধরে আর জায়গা পেলাম, তারা ঠিক আছে, তারা ঠিক আছে,
যদি বাট 2 বছর 1 বছর 3 বছর নিয়ে কেউ যদি মনে করে 3 বছরের লিজ নিয়ে কখনো ফার্ম করা যাবে। আমি তো তৈরি করতে করতে সেটা শেষ হয়ে গেল। হ্যাঁ শেষ। আচ্ছা, তো দাদা কি বলবো, দুঃখের সহিত জানাতে হচ্ছে, ঠিক আছে আর কি বলবো, এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে আর কিছু করার নেই। তাহলে ভবিষ্যৎ দাদা তাহলে এই সেক্টরে আসার ইচ্ছা আছে না? না একদমই নেই। আগামী দিনে আসার ইচ্ছা আছে, আসার ইচ্ছা নেই বলাটা ভুল। কারণ কি আমি 3 বছর ধরে কাজ করেছি, আমার ছাগল বিক্রি হয়নি তা না, কিন্তু আমার ছাগল বিক্রি হয়েছে। ব্যাপার তো ওই জমিটা নিয়েই মেন প্রবলেম। আর এত বড় আমার ঘরের সেটআপ, একদম ঘরের সেটআপটা খুলে নিয়ে যেতেও একটা টাইম লাগবে, আবার নতুন করে আমাকে ইনভেস্ট করতে হবে ঘরের সেটআপটা। একদম একদম একদম। তাহলে দাদা এত ছাগল তো মোটামুটি সবই তো আপনারা বিক্রি করে দেবেন বলে ঠিক করেছেন, তো তাহলে কেমনভাবে দেবেন? মানে একটা থাপ্য হিসাবে দিয়ে দেবেন কোনো খামারিকে, নাকি কোনো পিস হিসাবে? নতুন খামারি যদি কেউ ইচ্ছা করা চায় যে আমি খামার করব, আমার বাচ্চা থেকে বড় ব্রিডার সমস্ত। একটু বিড়ারটা দেখাই, দেখুন কত সুন্দর একটা বিড়ার, দেখুন এই দেখুন একটা বিড়ার দেখুন। দাদা এর ওয়েট তবু কেমন হবে দাদা? এর ওয়েট মোটামুটি 75 কিলো আসবে। হ্যাঁ 75 কেজি। 75 কেজি একটা বিড়ার হয়েছে। ক দাঁত হয়েছে দাদা এটা? এটা 6 দাঁত। 6 দাঁত। আচ্ছা, খুব সুন্দর বিড়ার। মানে এই যে আপনি কি বলছেন, মানে পুরো থাপ্য হিসাবে দেবেন নাকি কোনো পিস হিসাবে দেবেন? না, টোটাল কেউ যদি খামার করতে চায় 20-25টা ছাগল নিয়ে যদি শুরু করতে চায়, আমি তাকে থাপ্য হিসেবে। আপনি এই যে ডিসিশনটা নিয়েছেন, কোনো খামারির সঙ্গে কোনো যোগাযোগ করেছিলেন যেখান থেকে আপনি ছাগল কিনেছেন আর কি? হ্যাঁ দেখুন, আমি যেখান থেকে ছাগল কিনেছি সেখানেও আমি যোগাযোগ করেছিলাম। তারা বলেছিল ভিডিও পাঠাও, ভিডিও পাঠিয়েছি। তারপরে সেরমভাবে আর যোগাযোগ করেনি। আমি ফোন করেছি, বলেছে এখনো হয়নি বলে, মানে ফোন মানে নাখোশ করে দিয়েছে। কিন্তু তাদের ফার্ম চলছে, তারা অন্য জায়গায় ছাগল বিক্রি করছে। হ্যাঁ, কিন্তু আমি যখন তার থেকে কিনে আজ থেকে 2 বছর পর যখন সেই ছাগলটাই বিক্রি করতে যাচ্ছি, তারা কিন্তু সেই দাম দিয়ে নিচ্ছে না বা আমার ইন্টারেস্ট দেখাচ্ছে না। তাহলে নতুন যারা খামারি হবে, তারা যদি কোনো বিপদে পড়ে, তারা যদি অন্য ফার্মারের কাছে, যেই ফার্মারের থেকে মালটা কিনেছে তার কাছে যদি যায়, তারা আজকের ডেটে কী জায়গায় দাঁড়িয়ে থাকবে? আমার যেটা এখন সমস্যায় পড়েছি। আপনি বলতে চাইছেন যে যারা যেখান থেকে আপনি ছাগল কিনেছেন, ধরুন এই রিটেলটা আপনি কিনেছেন কোনো একটা ফার্মার থেকে, হ্যাঁ, তো সে এখন মানে সে যে তার ফার্মার মানে অন্য জায়গায় মাল বিক্রি করছে, কিন্তু আপনারটা বিক্রি করে দেবেন না? কখনোই করছে না। আপনি যদি মনে করেন যে টাকায় আপনি কিনেছিলেন, তাছাড়া আরো 5,000 10,000 টাকা যদি কম দেয়, তাও কি আপনি দিতে রাজি আছেন? হ্যাঁ, না দেওয়ার তো কিছু নেই। মানে যা টাকায় কিনেছেন তাছাড়া আপনি কম দেবেন 10,000 টাকা, তাও নেবেন না? না, নিচ্ছে না। না, রেট পত্রের কোনো কথাই বলছে না তারা। এগুলো দর্শক, আমি একটা কথা বলি, এগুলো কিন্তু উচিত নয়। আমি আগেও বলেছি, প্রত্যেকটা খামারি কিন্তু খামারির পাশে দাঁড়ানো উচিত। তার কারণ আমরা এই সেক্টরটা যদি বাঁচিয়ে রাখতে চাই, বিশেষ করে এই গোট ফার্ম যদি আমরা বাঁচিয়ে রাখতে চাই, একটা খামারি আর একটা খামারির পাশে না যদি দাঁড়ায়, তাহলে কিভাবে নতুন খামারিরা সাকসেস পাবে? আজকের এই দাদা একটা বিপদে পড়েছে, এত বড় একটা বিপদ, জায়গা উনি হয়তো আর কি বলবো, আর একটা মাস বাদে জায়গা ছেড়ে দিতে হবে। এতগুলো ছাগল নিয়ে উনি ওনার মানে কি বলবো, কীভাবে কি পদক্ষেপ নেবে মাথা গুলিয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু যেখান এত টাকা দিয়ে ছাগল কিনেছে, একটা ছাগল কিনেছে, আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, যেসব দাম নিয়েছে, যেসব বড় বড় খামার, কোটি কোটি টাকার খামার, তো সেই সব জায়গা থেকে কিন্তু ছাগল কিনে আজকে তাদের কাছে ফোন করছে, দাদা আপনি এই ছাগলটা নিয়ে নেন, আপনাকে 10,000 টাকা কম দিয়ে দেবো। যা টাকা নিয়েছেন 10,000 টাকা কম, তাতেও কিন্তু কোনো কথাই বলছে না। তো সেই সব খামারি কিন্তু এইসব খামারির পাশে না দাঁড়ালে নতুন যারা উদ্যোক্তা কীভাবে তৈরি হবে? প্রত্যেকজনের পাশে দাঁড়ানো উচিত, হ্যাঁ কিনা দাদা? প্রত্যেকজনের পাশে না দাঁড়ালে কোনোদিন সম্ভব নয়। শুধু ছাগলের সেক্টর বলে না, যে কোনো প্রত্যেকটা সেক্টর, একদম ঠিক, যে কোনো বিজনেসের ক্ষেত্রে দাঁড়ানো উচিত বলে আমার মনে হয়। ঠিক। তাহলে দাদা নতুন উদ্যোক্তা, আপনি তাহলে এটা একদম একটু ফ্রেশ হয়ে যদি বলতেন, যারা নতুন উদ্যোক্তা তারা কি কেমনভাবে আসা উচিত, বা এটা কি করা উচিত দাদা? সবকিছু জেনে নেওয়া উচিত। এটা মানে পুরোপুরি একদম জেনে, যাদের থেকে জিনিসটা কিনছে তাদের সঙ্গেও কথা বলে নেওয়া দরকার। দেখুন, আমি ব্যবসা করতে নেমেছি, আমার বিপদ আসবে না এটা কখনো হতে পারে না। একদম। তারা সেই বিপদে কি তারা পাশে অবশ্যই কি দাঁড়াবে বা দাঁড়াতে পেরেছে? ঠিক। এটাও একটা বড় ব্যাপার। ঠিক, মানে আপনি বলছেন যারা নতুন উদ্যোক্তা তারা প্রত্যেকটা ফার্মে গিয়ে আগে জিনিসটা বুঝুক। বিশেষ করে আপনাদের মতো দেখুন, যেমন সফল আছে তেমন কিন্তু বিফলও আছে খামার। হ্যাঁ, আজকের এই খামারে কি প্রবলেম হয়েছে, যদি সেই যারা নতুন উদ্যোক্তা যদি জানতে পারে, তারপরে কিন্তু সে সফলতা অর্জন করতে পারবে। কারণ আমি ভুলগুলো জানতে পারলাম, ঠিক কোনটা সবাই তো ঠিক জানে, ভুল কোনটা যদি জানতে পারে তাহলে ঠিক করতে পারবে, তাই না? আপনি একটা জিনিস ভাবুন না, আজকের ডেটে আপনার যদি 100%-এর মধ্যে 70% ছাগলের খামার, এই যে ছাগলের খামার, প্রচুর ছাগলের খামার, কিন্তু হাতে গোনা। আপনারা তো প্রতিটা ফার্মে প্রতিবেদন করেন, আপনি দেখতে পাবেন আজকে যারা প্রথম থেকে চালিয়ে যাচ্ছে
কিছু কিছু হাতে গোনা খামারি এখনও তারা বিজনেসটা চালিয়ে যাচ্ছে। যারা নতুন করে শুরু করছে তারা কেন বন্ধ করে দিচ্ছে, কারণটা কি বন্ধ করা? আমি যতটুকু জানি দাদা, বিট সিলেকশন। তারা বিট সিলেকশন প্রথম কথা কেন কেন কারণ আমি বলি কেন তারা বন্ধ করে দিচ্ছে। আমি লক্ষ্য করে দেখেছি। ধরুন আপনার এই ছাগলটা খুবই ভালো ছাগল, হ্যাঁ, আপনার যে বাচ্চাটা হয়েছে কিন্তু সেটা কিন্তু ভালো না হতেও পারে, হ্যাঁ, তাই তো? হ্যাঁ, সেই ছাগলটাই কিন্তু অনেকে লোভে পড়ে বা সেই যে গল্পটা শুনেছি সেইটা কিন্তু সেই ছাগল নিয়ে খামার করার স্বপ্ন দেখছে। এটা কিন্তু আর একটা প্লাস পয়েন্ট। তো একটা জিনিস আপনি ভেবে দেখুন, এখানে ব্রিড সিলেকশন যাদের থেকে কিনছে তারাও তো একটা বড় খামারি। হ্যাঁ, এগুলো বলে দেওয়া উচিত ছিল কি? অবশ্যই বলে দেওয়া উচিত ছিল। আজকের আপনি বলুন আপনার টোটাল ছাগল যখন শুরু করেছেন কত টাকা দিয়ে ছাগল টোটাল ইনভেস্ট টোটাল যখন শুরু করেছেন তত 1 লাখ দিয়ে শুরু করেছিলেন, তারপর আস্তে আস্তে বাড়িয়েছেন টোটাল। তাহলে ছাগল কত আছে টোটাল? এখন আমার ছাগলে ইনভেস্ট হয়েছিল আপনার 4,95,000 টাকা। আপনি এটাও আশাবাদী নয় যে আপনি পাবেন না, কখনোই আশাবাদী হওয়া যায় নাকি? তাহলে এবার চিন্তা করুন, মানে দর্শক চিন্তা করুন যে কত টাকা উনি খরচা করেছেন। ঘরে কত টাকা খরচা হয়েছিল দাদা? ঘরে খরচা হয়েছিল আমার মোটামুটি 60-70 হাজার টাকার উপর। 60-70 হাজার টাকা, সেটাও লস। অনেকটাই ত্যাগ স্বীকার করতে হয়েছে। খুবই দুঃখের সহিত জানাতে হচ্ছে দাদা। আমরা প্রতিবেদনটা এখানে শেষ করছি। কোনো দর্শক বন্ধু যদি দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ সত্যি একটা দুঃখজনক বিষয়। কারণ অনেক খামার কিন্তু স্বপ্ন দেখে বা অনেক খামারের স্বপ্ন দেখে আমি তা থেকে উপার্জন করব বা কিছু একটা করে দেখাবো। আজকের লক্ষ লক্ষ টাকা খরচা করেও আমি কিন্তু সফলতা অর্জন করতে পারলাম না।